হাবিবি মাফি খোফ ইনতা আনা ব্যাচ হুব্বু ইনতা আওয়াল ইনতা আখের ইনতা আনা তানি হুরমা মাফি হুব্বু কসম বিল্লা। তুমি আমার ভয়ের শেষ আর ভালোবাসার শুরু। জানো, একটা সময় ছিল যখন আমি সত্যিই বিশ্বাস করতাম এই পৃথিবীতে আমার জন্য কেউ নেই। আমি শুধু একটা নাম, একটা মুখ যে মানুষের ভিড়ে হারিয়ে যায় প্রতিদিন। অনেকেই এসেছিল জীবনে, কেউ বন্ধুত্বের নামে, কেউ ভালোবাসার নামে, কেউ প্রতিশ্রুতির মায়াজালে জড়িয়ে। কিন্তু শেষ পর্যন্ত সবাই একটা জিনিসই শিখিয়ে গেছে, সবাই থাকে না। আমি মানুষকে বিশ্বাস করতে শিখেছিলাম, আর তারা আমাকে ভেঙে যেতে শিখিয়েছে। আমি মন খুলে ভালোবাসতে চেয়েছিলাম, আর তারা আমাকে শিখিয়েছে ভালোবাসা মানে শুধু কষ্ট। ধীরে ধীরে আমি নিজেকে গুটিয়ে নিয়েছিলাম। হাসতাম ঠিকই, কিন্তু সেই হাসির ভেতরে কোনো অনুভূতি থাকত না। কারোর জন্য অপেক্ষা করতাম না, কারণ জানতাম কেউ আসবে না। তারপর হঠাৎ করেই তুমি এলে। না কোনো শব্দ করে এসেছিলে, না কোনো বড় প্রতিশ্রুতি দিয়েছিলে। শুধু আস্তে আস্তে আমার জীবনের একটা অংশ হয়ে গেলে। প্রথমে বুঝিনি, কিন্তু একদিন হঠাৎ করেই খেয়াল করলাম আমি তোমার জন্য অপেক্ষা করি। তোমার একটা মেসেজের জন্য, তোমার একটা কেমন আছো এর জন্য। তোমার নামটা স্ক্রিনে উঠলেই আমার ভেতরটা কেমন জানি আলো হয়ে যায়, যেন এই অন্ধকার জীবনটা হঠাৎ করে রঙিন হয়ে উঠেছে। তুমি জানো না, তোমার মাফি খোফ এই দুটো শব্দ আমার জীবনের সবচেয়ে বড় সাহস। যখন আমি ভেঙে পড়ি, যখন মনে হয় সব শেষ, তখন তোমার একটা আমি আছি আমাকে আবার দাঁড়াতে শেখায়। আমি কখনো কাউকে এতটা দরকার অনুভব করিনি, কাউকে হারানোর ভয়ও এতটা পাইনি। তোমাকে হারানোর চিন্তা করলে আমার বুকটা ভারী হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, মনে হয় সব কিছু থেমে যাচ্ছে। কারণ তুমি শুধু একজন মানুষ না, তুমি আমার শান্তি, তুমি আমার নিরাপত্তা, তুমি আমার ভেতরের সেই জায়গা যেখানে আমি নিজেকে লুকিয়ে রাখতে পারি। তুমি আমার প্রথম, আর আমি চাই তুমিই আমার শেষ হও। আমি চাই না জীবনে আর কেউ আসুক, কারণ তোমার পরে আর কারোর জন্য জায়গা নেই। আমার হৃদয়টা পুরোটা তুমি নিয়ে নিয়েছ, এখন সেখানে অন্য কাউকে বসানোর মতো কিছুই অবশিষ্ট নেই। জানো, আমি অনেক সময় কল্পনা করি একটা ছোট্ট জীবন, যেখানে তুমি আর আমি, কোনো বড় কিছু না, শুধু একসাথে থাকা। ঝগড়া হবে, অভিমান হবে, কিন্তু শেষে তুমি আমার হাতটা ধরে বলবে আমি আছি। এই ছোট্ট স্বপ্নটাই আমার পুরো পৃথিবী। কিন্তু ভয় পাই, ভীষণ ভয় পাই, যদি কোনোদিন তুমি চলে যাও, যদি কোনোদিন তোমার জীবনে আমি গুরুত্ব হারিয়ে ফেলি, তাহলে হয়তো আমি কিছু বলবো না, কারণ আমি কখনো তোমাকে আটকে রাখতে চাই না। কিন্তু ভেতরে